কবে পাচ্ছেন হিরো ইগনিটর এক্সটেক 126.2 সিসি বাইক, এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। ঈদ অফারের পরে চলে এলো হিরোতে নতুন আপডেট প্রাইস। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইম্পোর্টের পক্ষ থেকে আমি বিপ্লব চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, হিরো বাইকের ঈদ অফার কিন্তু শেষ হয়ে গেছে, নতুন করে চলে এসেছে আপডেট প্রাইস। এই আপডেট প্রাইসে কিন্তু অনেক দাম কমানো হয়েছে। প্রত্যেকটি বাইকের আপডেট প্রাইস জানানোর চেষ্টা করব। তো হিরোর প্রত্যেকটি বাইকে রয়েছে কিস্তির সুবিধা, কোন কোন মডেলে কত টাকা ডাউন পেমেন্ট রয়েছে সেটিও জানানোর চেষ্টা করব। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের অ্যাড্রেস বগাবাড়ি, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই বাইকটা হচ্ছে হিরো এইচএফ ডিলাক্স অল ব্ল্যাক 100 সিসি বাইক, টিউবলেস টায়ার। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,08,500 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। তো এর পাশেই রয়েছে হিরো এইচএফ ডিলাক্স রেড কালারের বাইকটি, টিউবলেস টায়ার। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,08,500 টাকা। এই বাইকেও আপনারা পাচ্ছেন 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। তো এই বাইকটি হচ্ছে হিরো এইচএফ ডিলাক্স রেড কালারের বাইকটি, 100 সিসি বাইক, টিউব টায়ার। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,06,500 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। হিরো এইচএফ ডিলাক্স 100 সিসি বাইক। তো এই বাইকটি হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস 100 সিসি বাইক, BS4 ইঞ্জিন, টিউব টায়ার। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,12,500 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। তো এর পাশেই রয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস স্পেশাল এডিশন 100 সিসি বাইক, BS4 ইঞ্জিন, টিউবলেস টায়ার, আইবিএস ব্রেকিং সিস্টেম, i3s, সাথে রয়েছে মোবাইল চার্জার। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,15,500 টাকা। এই বাইকেও আপনারা পাচ্ছেন 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। তো এই বাইকটি হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস BS4 ইঞ্জিন, আইবিএস ব্রেকিং সিস্টেম, i3s, সাথে রয়েছে মোবাইল চার্জার। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,14,500 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। হিরো স্প্লেন্ডার প্লাস 100 সিসি বাইক। তো এই বাইকটি হচ্ছে হিরো প্যাশন এক্স প্রো 110 সিসি বাইক, সিঙ্গেল ডেক্স। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,25,000 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। হিরো প্যাশন এক্স প্রো 110 সিসি বাইক। তো এই বাইকটি হচ্ছে হিরো প্যাশন এক্স প্রো এক্সটেক 110 সিসি বাইক, BS4 ইঞ্জিন, টিউবলেস টায়ার, আইবিএস ব্রেকিং সিস্টেম, সিঙ্গেল ডেক্স, ফুল ডিজিটাল মিটার, ফুল LED হেডলাইট, রেড কালার, ব্লু কালার, সব কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,36,500 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। হিরো প্যাশন এক্স প্রো এক্সটেক 110 সিসি বাইক। মে মাসের মধ্যেই আপনারা পাচ্ছেন হিরো ইগনিটর এক্সটেক 126.2 সিসি বাইক। এই বাইকটি আসা মাত্রই আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আশা করি সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এই বাইকটি হচ্ছে হিরো গ্ল্যামার 125 সিসি বাইক, সিঙ্গেল ডেক্স, 2022 মডেল। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,38,000 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। ব্লু কালার, রেড কালার, সব কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো এই বাইকটি হচ্ছে হিরো ইগনিটর টেকনো 125 সিসি বাইক। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,44,000 টাকা। এই বাইকেও রয়েছে 18 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। হিরো ইগনিটর টেকনো 125 সিসি বাইক। তো এই বাইকটি হচ্ছে হিরো থ্রিলার 160R ডুয়েল ডেক সিঙ্গেল চ্যানেল ABS, হোয়াইট কালার, রেড কালার, ব্লু কালার সব কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,15,000 টাকা। এই বাইকে রয়েছে 24 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। হিরো থ্রিলার 160R ডুয়েল ডেক সিঙ্গেল চ্যানেল ABS। তো এই বাইকটি হচ্ছে হিরো হাল 150R ডুয়েল ডেক সিঙ্গেল চ্যানেল ABS, ব্ল্যাক কালার, রেড কালার সব কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,04,500 টাকা। এই বাইকেও রয়েছে 24 মাসের সহজ কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। হিরো হাল 150R ডুয়েল ডেক সিঙ্গেল চ্যানেল ABS। তো বন্ধুরা সে পর্যন্ত আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক চালানোর সময় হেলমেট পরবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আমি বিপ্লব বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।